9ই আগস্ট, রাখি পূর্ণিমা বা শ্রাবণী পূর্ণিমা। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর এই তিথিতে শুরু করেছিলেন রাখি বন্ধন উৎসব। সালটা ছিল 1905, দিনটি 19শে জুলাই। তৎকালীন ব্রিটিশ সরকারের বিরুদ্ধে রবীন্দ্রনাথ ঠাকুর বঙ্গভঙ্গ আন্দোলনের বিরোধিতা করে শুরু করেন রাখি বন্ধন উৎসব। আর তখনই তিনি জাতি ধর্ম নির্বিশেষে হাজার হাজার মানুষকে সঙ্গে নিয়ে খালি পায়ে মিছিল করে সবার হাতে রাখি পরিয়ে সম্প্রীতির মেলবন্ধনে আবদ্ধ করেন। তাই আজ আমরা সালোমি পারফর্মিং আর্টসের সদস্যরা বিশ্বকবিকে প্রণাম জানিয়ে শুরু করছি আমাদের আজকের অনুষ্ঠান। আমরা যারা অংশগ্রহণ করছি তারা হলাম আমি তৃষা বিশ্বাস, আমি ঈপ্সিত মুখার্জি, আমি ঔষ্ণিক চক্রবর্তী, আমি তায়তি গোস্বামী। বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান। বাংলার ঘর, বাংলার হাট, বাংলার বন, বাংলার মাঠ, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান। এই গানটি গাইতে গাইতে রবীন্দ্রনাথ নিজে পথে হেঁটেছিলেন। সবার হাতে পরিয়ে দেওয়া হচ্ছিল সম্প্রীতির রাখি। স্বদেশি সুতোয় তৈরি হলুদ রঙের ছাপানো সেই রাখি। এই রাখি উৎসব নিয়ে একটি কবিতা লিখেছেন কবি উৎপল কুমার ধারা। শোনাব কবিতা প্রীতির রাখি। সালটা ছিল 1905, 19 জুলাই মাসের। বাংলা ভাগের তীব্র বাধার একটা ইতিহাসে ইংরেজদের বিরুদ্ধে সব হিন্দু মুসলমান মুখর তখন বাংলা মায়ের রাখতে সুসম্মান। বাজছিল গান গর্জে ওঠার এক সুরে একটানা, রোদের গুলোর রং ছড়ালো আলোর পাখির ডানা। ছুটে রবীন ঠাকুর সেদিন পূর্ণ প্রাতে পরিয়ে দিলেন প্রীতির রাখি সবার হাতে হাতে। সর্ববর্ণের মিলন মেলায় মাখলো তখন সব, সেই মেলাটির নামটি রাখি বন্ধন উৎসব। এবার আমাদের দ্বিতীয় নিবেদন কবিতা কোলাজ আমার রবীন্দ্রনাথ। এটির সংকলন ও পরিচালনা করেছেন প্রীতম ভট্টাচার্য। যাদের কবিতা নিয়ে এই সংকলন তারা হলেন রামচন্দ্র পাল, রফিকুল হক দাদুভাই, চন্দন নাথ এবং অলোক চট্টোপাধ্যায়। তোমার ছবি আঁকা সহজ, একটি দুটি রেখায় মুখটি তোমার ফুটে ওঠে ড্রয়িং খাতার পাতায়। কেউ ফেলানো সাদা চুল আর মুনি ঋষির দাড়ি, তোমার বুঝি শরৎকালের মেঘের দেশে বাড়ি। গাছ আঁকি তাও তোমার মতো, ফুল আঁকি সেও তুমি। তোমার গল্পে কাব্যে আঁকা আমার জন্মভূমি। বৃষ্টি পড়ে পাতায় পাতায়, বৃষ্টির টাপুর টুকুর, সেই ছবিও তোমার আঁকা। তোমার রবি ঠাকুর, তোমার ছবি আঁকতে গিয়ে খাতায় আছি ঝুঁকে। তোমার ছবি আঁকা আমার বাংলা মায়ের বুকে। যেদিকে তাকাই তোমার ছবি, তুমি আমার আপন কবি। সাত সকালের নীল আকাশে যখন দেখি সূর্য হাসে, সবাই বলে ওইটা তুমি, আভাই উজ্জ্বল বঙ্গভূমি। শরৎকালে মেঘের ভেলা, ভাঙা গড়ার নানান খেলা। ওইখানে যার মুখটা দেখি তাই নিয়ে রোজ পত্র লিখি।
আমি যে পদ্য লিখি বাড়িতে কেউ তা মানতেই চাই না, দেখতেই চাই না আমার লেখা। সেই দিন কি হলো জানেন? জানো মা, আমি না কবিতা লিখেছি, তোমরা পড়বে কি তা? মার কাছে গিয়ে খাতা মেলে ধরি, ছোট্ট অপরাজিতা। রাগী চোখ মেলে মা তাকে বলে, মাথা কি খারাপ হলো? ছাই পাশ সব না লিখে বরং অঙ্কের খাতা খোলো। মুখ ভার করে গুটি গুটি পায়ে গেল সে বাবার কাছে। কবিতা লিখেছি। ও বাবা, তোমার দেখার সময় আছে? মুখটি না তুলে বললেন বাবা। কবিতা লিখেছো, বেশ, পড়ব তো বটে, আগে খবরের কাগজটা করি শেষ। অবস্থা গেল সে দিদির কাছে, ডাকলো সে, দিদি আয়, দেখ না কেমন ছবিটা এঁকেছি ছোট্ট এই কবিতায়। দিদির দু চোখ টিভির পর্দায় ঝলমলে রোশনাই, বলল, কবিতা তুই লিখেছিস? কবিতা না, ওটা ছাই। অপরাজিতার চোখ ছলো ছলো, বুকে কান্নার ঢেউ। তার লেখাই প্রথম কবিতা, দেখলো না পড়ে কেউ। একা ঘরে বসে সামনে তাকালো মালাতে সাজানো ছবি। স্নিগ্ধ দু চোখে রয়েছেন যে সহজ পাঠের কবি। কবিতার খাতা মেলে সে ধরল, ছোট্ট তো ধরো ধরো, বলল, ঠাকুর, কেউ না পড়ুক, তুমি এ কবিতা পড়ো। কি জানি কি করে কি যে হয়ে গেল। এ কথার সাথে সাথে রবি ঠাকুরের মালা থেকে ফুল ঝরল সে খাতাটাতে। মনে হলো তার সামনে দাঁড়িয়ে বুঝি রবীন্দ্রনাথ, মাথার উপরে রাখলেন তার আদর মাখানো হাত। বাবার আছে বইয়ের পাহাড়, মায়ের শুধু গান, দিদির আছে নাচের নাটক, আবৃত্তিতেও টান। সন্ধে রাত্রি সকাল দুপুর সবার তুমি রবীন্দ্র ঠাকুর। আমার কথা কেই বা শোনে? বলছি কথা নিজের মনে। জানি তুমি মস্ত বড়, ওই যে ছবি দুলছে মালা, মেঝের উপর প্রদীপ জ্বালা। জন্মদিনে তোমায় বলি, ওই যে আমার বইয়ের থলি, ওরই মধ্যে সহজ পাঠ পড়েছি তার 4টি ছড়া। স্কুলে যেতেই যেমন পড়া, ছড়ার মধ্যে সেই যে লেখা, হারিয়ে পাওয়া আলো তীরে নাচাই ডালে ফিরে ফিরে যুক্ত ফুলের লতা। কেউ দেবে না বুঝি আমায়, ব্যস্ত সবাই তোমায় জানাই। কাছের বাধা সরিয়ে ফেলো, আমার দিকে চোখটি মেলো। রবীন্দ্র ঠাকুর স্বপ্নে তুমি এসো, ঝুমকো লতার আলোর নাচো।